नमस्कार, आपनारा देखछेन आपनार प्रिय यूट्यूब चैनल छाद बाहर। जारा सबेमात्र बागान शुरू करेछेन बा बागान शुरू करबेन भाबछेन तादेर जन्य एई प्रतिवेदनटी खुबी गुरुत्वपूर्ण, कारण आमरा बागान जखनी शुरू करी बुझते ही पारी ना जे किभाबे बा कोन कोन गाछगुली दिए बागान शुरू करब, से छाद बागान होक किंबा आंगिनाय। एई प्रतिवेदनेर माध्यमे पाँचटी खूब सहज सरल गाचर कथा उल्लेख करब, जेखने आपनी निजे धीरे धीरे अभिज्ञता संचय करबें देशियो गाच थेके। तारपर आमरा जानी जे एखन फुल मानेई पुणे भैराइटी, बेंगालोर बा अस्ट्रेलियान भैराइटी जे समस्त फुल गाच रयेछे, आर फल मानेई थाइल्यान्ड भैराइटी। अर्थात दामी गाच ना किने प्रथमेई कम दामी देशियो गाच एवं किछु कम दामी विदेशी गाच रयेछे, जे गाचगुली खुबी कष्ट सहिष्णु एवं खूब सहजे मारा जाए ना, सेई गाचगुली आमरा बसिए प्रथमेई अभिज्ञता संचय करे नेब। तारपर परेई आमरा दामी गाचगुली किने आनब, तारपर मनेर मतन छाद बागान होक बा आंगिना बागाने आमरा सेई गाचगुलिके प्रतिस्थापन करब। आमरा निजेराई धीरे धीरे सेई गाछेर जे परिचर्या सेटी आमादेर तैरि हये जाबे। सेरकम पाँचटी गाछेर कथा आजकेर उल्लेख करब। खूब सहजभावेई आपनी एई पाँचटी गाच तैरि करते पारेन, से छादे होक किंबा आंगिनाय। एई पाँचटी गाच की की सेटी आमरा जानब, आर एई पुरो प्रतिबेदन जुड़े आपनादेर संगे थाकब आमी वासुदेव मंडल। सो नो टाइम वेस्ट, लेट्स स्टार्ट द भिडियो। प्रथमेई आमी जे गाछटी देखाच्छि आपनारा सबाई चेनेन एबं बुझतेओ पारछेन जे एटी साधारण जे देशियो नयनतारार गाच। पाँचटी पापड़ीजुक्त, एर दुटि रंग रयेछे, एखन जेटी देखछेन गोलापी एबं आरेकटी आमी देखाच्छि सादा रंगेर। एई दुटि रंगेर हय, प्रचुर परिमाणे फुल हय एबं खूब लो मेन्टेनेंस गाच, एबं एई फुल थेके बीज तैरि हय। आपनि जदि एकटि गाच बसान ताहले सेई गाछ थेके प्रचुर चाराओ तैरि करा जाय। देखबेन जे एई बर्षार शेषे बीज तैरि हयेछे एबं सेखान थेके आमरा प्रचुर चारा संग्रह करे निते पारि एबं एकटि गाछ थेके प्रचुर आपनि गाच तैरि करते पारबेन निजेई। एखाने बीज बसाते हय ना, अटोमेटिकाली बीज पड़े प्रचुर गाच तैरि हय। अर्थात प्रथमत खूब सहज सरल एई नयनतारा गाच आपनि करते पारेन। द्वितीयत जे गाछटी देखछेन जे टगर फुलेर गाच, पाँचटी पापड़ी सादा रंगेर फुल। एई गाछेओ प्रचुर फुल हय, देशी भैराइटी। एर थाई भैराइटीओ रयेछे डबल पेटाल, किन्तु आपनि एई सिंगल जे पाँचटी पापड़ीजुक्त प्रचुर फुल हय एई गाछटी आपनि राखते पारेन आपनार आंगिनाय होक बा टबे। तृतीयत जबा गाच, एई जबा गाच देखछेन जे एकेबारे देशी साधारण जे जबा गाच, সেই জবা গাছ গোলাপি রঙের ফুল হবে, এটি এখনো ফোটেনি। এর আরও একটি রং রয়েছে সাদা রঙের, প্রচুর ফুল হয়। এই গাছটি আপনি আপনার সংগ্রহে রাখতে পারেন, খুব সুন্দর, প্রায় সারা বছরই কম বেশি ফুল হতে থাকে, গাছ ভরে ফুল আপনি পাবেন। এবং চতুর্থত অপরাজিতা ফুলের গাছ, আমরা এই অপরাজিতা ফুলের গাছ আপনার বাড়িতে রাখতে পারেন। মূলত যেটি দেশি ভ্যারাইটি, দুটি রঙের হয়, সাদা এবং নীল রঙের। এই গাছ আপনি রাখতে পারেন, সারা বছর কম বেশি ফুল হয়, খুব কম যত্নের গাছ। বারবার এই কথাটি বলছি, খুব কম যত্নের গাছ। আমরা সাধারণত দেখি যে মাটি প্রস্তুত করার জন্য প্রচুর কিছু দেওয়ার প্রয়োজন হয়, এতে সেরকম কিছু নয়। এক ভাগ মাটি, এক ভাগ আপনি যে কোনো কম্পোস্ট এবং এক ভাগ বা এক ভাগ বালি দিয়ে আপনি মাটি প্রস্তুত করতে পারেন এবং খুব সহজেই এই গাছগুলো তৈরি করা যায়। প্রচুর সার দেওয়ার দরকার হয় না এবং সেই সঙ্গে সঙ্গে এই গাছের যে পোকামাকড়ের আক্রমণও খুব কম হয়। শেষ এবং পঞ্চম, আপনি এরকম পর্তুলাকা করতে পারেন বা টাইম ফুল হিসেবে পরিচিত এরকম, বা অনেকে আমরা সাধারণত ঘাস ফুল বলে থাকি, এই ঘাস ফুল আপনি করতে পারেন। শুধুমাত্র ফুল হয়ে যাওয়ার পর দেখবেন যে যদি ছেঁটে দেওয়া যায় তাহলে আবার সেখান থেকে ছোট্ট ছোট্ট কচি কচি ডগা বেরোয় এবং সেখানে প্রায় সারা বছরই ফুল ফুটতে থাকে। এই পর্তুলাকা আপনি করতে পারেন। এছাড়াও বিদেশি ফুল হিসাবে এরকম একটি অ্যালামুন্ডার গাছ আপনি করতে পারেন। যদিও এটি বিদেশি, কিন্তু এটি খুবই লো মেনটেন্যান্স
এবং সারা বছর আপনি ফুল পাবেন। দেখছেন যে একটি ছোট্ট গ্রো ব্যাগে আমি এই গাছটি বসিয়েছি, ডাল থেকে তৈরি করেছি গাছটি, খুব সাধারণ মাটি এবং 50% মাটি এবং 50% কম্পোস্ট রয়েছে। দেখছেন যে গাছটি খুব ছোট্ট গাছ এবং সেখান থেকে ফুল এসছে। এরকম একটি অ্যালামুন্ডার গাছ আপনি করতে পারেন। এরকম সাধারণ যে গাছগুলো আমি দেখালাম, এই গাছগুলো আপনি বাড়িতে করতে পারেন। এবং এখানে এই গাছগুলো আমি আগেই বলেছি যে রোগ পোকার আক্রমণ সেরকম হয় না, মাটিও খুব সাধারণভাবেই তৈরি করতে পারেন। তাহলেই দেখবেন যে এই গাছগুলি খুব সুন্দরভাবে ফুল দেবে আপনার বাড়িতে। এবং এই গাছগুলি যদি আপনি দিয়ে বাগান শুরু করেন, তাহলে অবশ্যই করে এই গাছগুলোর যে সাধারণ পরিচর্যা এবং প্রায় সবসময় ফুল ফুটে থাকবে, বাগান তৈরি করার প্রতি যে উৎসাহ সেটি তৈরি হবে। এবং এই গাছগুলি থেকেই আপনি ধীরে ধীরে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। তার পরপরই আপনি যে বিদেশি যে সমস্ত ফুল গাছ রয়েছে সেটি আনুন এবং ধীরে ধীরে আপনার মনের মতন ছাদ বাগান তৈরি করুন। এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি উপকৃত হন একটি লাইক দেবেন, আর আমার ছাদ বাহার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নির্মল পরিবেশ গড়ুন, গাছ বসান, গাছ বাঁচান, এই লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে উপস্থিত হব এই ইউটিউবের পর্দায়। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।